আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ধরুন বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই অবস্থাটা যদি আমরা ইংরেজিতে প্রকাশ করতে চাই তাহলে কিভাবে প্রকাশ করতে পারি তাই আজ দেখাবো। চলুন দেখা যাক। আমরা বলতে পারি ইটস টিপিং ইট ডাউন। এছাড়া বলতে পারি ইটস চাকিং ইট ডাউন। এরপর বলতে পারি ইটস pouring down। এছাড়া বলতে পারি দ্য হেভেন্স ওপেন্ড। এরপরে যেটা বলতে পারি সেটা আমরা সবাই কম বেশি জানি, ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস। তো এমনিভাবে যখন বাইরে মুষলধারে বৃষ্টি হয় তখন আমরা ইংরেজিতে মনের ভাব এভাবে প্রকাশ করতে পারি। যারা এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন, আর অবশ্যই